আসসালামু আলাইকুম দর্শক। আমরা বরাবরের মতোই আবারও ভীষণ এম্পোরিয়াম টঙ্গী এরশাদনগর থেকে বলছিলাম। আজকে আমরা একটা ফ্রিজ নিয়ে আলোচনা করতেছিলাম। এই মুহূর্তে আমাদের একজন স্যার এসেছে আমাদের কাছ থেকে একটা ফ্রিজ ক্রয় করার জন্য। সো আমরা কিভাবে স্যারের সাথে ফ্রিজটা বিক্রি করার, স্যার আমাদের কাছ থেকে কিভাবে কিনতে চাচ্ছে এবং এটার ফেসিলিটি এবং এর গ্যারান্টি ওয়ারেন্টি এবং এর প্রাইস সম্পর্কে স্যারের কাছে বিক্রি করার যে পন্থাটা আমরা অবলম্বন করব, আজকে আমরা আপনাদেরকে সেটা দেখাবো। চলুন আমরা সেই স্যারের সাথে আমরা ফ্রিজটা সেল করাটা শেয়ার করি। স্যার আসসালামু আলাইকুম। স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি আমাদের এই ফ্রিজটা নিতে চাচ্ছেন, 262 লিটার মেরুর ফ্রিজ, রাইট? জি স্যার, জি বলেন আপনি কি জানতে চাচ্ছেন? এটা আমি প্রথমে জানতেছিলাম এটা আর হচ্ছে প্রাইস নিয়ে। আচ্ছা স্যার, এটার আমাদের দুইটা প্রাইস আমাদের ফ্রিজটাতে আছে। আমাদের প্রথম প্রাইসটা হচ্ছে গিয়ে হায়ার এমআরপি। যদি আপনি কিস্তিতে নিতে চান তাহলে এটা কিস্তির জন্য একটা রেট আছে, আর যদি ক্যাশে নিতে চান এটা ক্যাশের জন্য একটা রেট আছে। একটা হচ্ছে হায়ার এমআরপি আর এটা হচ্ছে এমআরপি। এটার হায়ার এমআরপি স্যার 38,750 টাকা এবং এমআরপি 36,900 টাকা। আমরা স্যার তিনটাভাবে আমরা তিনটা পন্থায় আমরা সেল করে থাকি। একটা হচ্ছে গিয়ে হায়ার এমআরপি মানে কিস্তি এমআরপি যেটা, আর একটা হচ্ছে গিয়ে এমআরপি। আমরা এমআরপি থেকে এমআরপি যেটা আছে 36,900 টাকা। এই ক্ষেত্রে যদি আপনি ক্যাশে নিতে চান তাহলে আমরা 36,900 টাকা থেকে যতটুকু আমাদের ডিসকাউন্ট অফার আছে সেই অফারটুকু আপনাকে দিব এবং এই অফারটুকু ক্রেডিট কার্ডেও আপনি পাবেন। এখন স্যার আপনি কীভাবে নিতে চাচ্ছেন? আমি কিস্তিতে নিতেছিলাম, সেক্ষেত্রে কিস্তিতে নেওয়ার জন্য সেক্ষেত্রে আমার কী লাগতে পারে, তো কী ডকুমেন্টস লাগতে পারে? আচ্ছা স্যার, আপনার এটা কিস্তিতে নিতে গেলে এটার প্রাইসটা আসবে 38,750 টাকা। স্যার এটার আপনার ডকুমেন্ট আপনার দিতে হবে। স্যার আপনি কি জব করেন? জি জি। আচ্ছা, আপনার পাসপোর্ট সাইজ 1 কপি ছবি, আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং আপনার জব আইডি কার্ডের ফটোকপি স্যার। এবং আমাদের কোম্পানির নিয়ম এবং রুলস অনুযায়ী আপনাকে 2 জন গ্যারান্টার বা নমিনি দিতে হবে, তাদের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। নমিনিগুলো অবশ্যই আপনার এগেনস্টে যার সাথে কথা বললে আমি রেসপন্স পাবো এরকম ব্যক্তি হতে হবে স্যার। আর এটা হচ্ছে আপনার মানে আপনার সেল সার্ভিস নিয়ে যদি বলতেন। আচ্ছা স্যার, জি অবশ্যই স্যার, আপনি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমি যদি আপনার সেল সার্ভিস নিয়ে আপনাকে বলি, আমাদের এই ফ্রিজটাতে রয়েছে আপনার স্যার 10 বছর কম্প্রেসার রিপ্লেস ওয়ারেন্টি এবং 4 বছর অল পেয়ার পাস ওয়ারেন্টি। 4 বছর অল পেয়ার পাস ওয়ারেন্টি। এই 4 বছর এবং 10 বছরের মধ্যে 4 বছরের মধ্যে এই ফ্রিজটার A to Z যে কোনো সমস্যা হলে আমাদের কোম্পানি উইদাউট কস্টে আপনাকে সার্ভিসটা করে দিবে এবং সার্ভিসটা অবশ্যই হোম সার্ভিস দিবে আপনাকে। এবং 10 বছরের মধ্যে কম্প্রেসারটা যে কোনো সমস্যা হলে আমরা কম্প্রেসারটা চেঞ্জ করে নতুন একটা কম্প্রেসার দিব আপনাকে স্যার। আবার আপনাকে আপনার যে সার্ভিসটা দেব অবশ্যই সেটা হোম সার্ভিস হবে এবং 4 বছর এবং 10 বছরের বাহিরে যদি হয় তাহলে অবশ্যই আপনি সার্ভিসটা পাবেন ফ্রি। তবে সার্ভিস বা কোনো পার্টস যদি লাগে সেই পার্টসের জন্য আপনার পে দিতে হবে স্যার। এটা যদি আমি ঢাকার বাইরে ইউজ করি সেক্ষেত্রে আপনাদের মানে সার্ভিস কীভাবে আমরা পাবো? আচ্ছা স্যার, আপনি একটা প্রশ্ন করছেন, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। অবশ্যই স্যার, আপনি ঢাকার বাইরে যদি আপনি এটা ব্যবহার করেন অবশ্যই সার্ভিসটা পাবেন, কারণ আমাদের প্রত্যেকটা জেলা লেভেলে এবং প্রত্যেকটা থানার লেভেলে আমাদের সার্ভিসম্যান আছে, দক্ষ সার্ভিসম্যান আছে, কোম্পানির নিয়োগপ্রাপ্ত সার্ভিসম্যান আছে, তারা আপনাকে সার্ভিস করবে। আমাদের একটা কল সেন্টার বা আমার নাম্বারে আপনি যদি ফোন দেন বা আমাদের কল সেন্টারে যদি ফোন দিয়ে আপনার যে প্রবলেমটা ফেস করতেছেন সেই প্রবলেমটার কথা উল্লেখ করলে তারা আপনার এই প্রবলেমটার এগেনস্টে একটা টিকিট আইডি করে দিবে। সেই আইডি অনুযায়ী আপনার বাসায় এবং আপনার সাথে আমাদের দক্ষ টেকনিশিয়ান যোগাযোগ করে আপনাকে সার্ভিস করতে সক্ষম হবে স্যার। আমি আর একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম। জি, ফ্রিজটা কি ফ্রস্ট নাকি নন ফ্রস্ট? আচ্ছা স্যার, এটা আমাদের ফ্রিজটা এটা ফার্স্ট ফ্রিজ, মানে আমাদের ফ্রিজটা ফার্স্ট হলেও আমরা এটা সেমি ফার্স্ট বলে থাকি। এই কারণেই সেমি ফার্স্ট বলে থাকি স্যার, আমাদের এই ফ্রিজটাতে কখনো জমাট বেঁধে বরফ হবে না, হালকা তুষারের মতো বরফ হবে স্যার। এর জন্য আমরা এটাকে সেমি ফার্স্ট ফ্রিজ বলে থাকি। এটা স্যার বরফ হবে, হালকা তুষারের মতো বরফ হবে, কখনো জমাট বেঁধে বরফ হবে না, তুপ বেঁধে বরফ হবে না স্যার। এখানে অনেক সময় দেখা যায় যে ফ্রিজে খাবার রাখলে মানে এক খাবারের গন্ধ আর এক খাবারে যায়, তারপর হচ্ছে আপনার এটা খাবারে একটা এক্সট্রা গন্ধ পান, রাইট স্যার। কিন্তু আমাদের এই ফ্রিজটাতে এই গন্ধটা আসবে না, কারণ আমাদের এই
ফ্রিজটাতে যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক, এবং আমাদের এই প্লাস্টিকটা কোনো রিসাইকেলিং করে কোনো প্লাস্টিক না, এটা 100% ভার্জিন যে পিপি আছে সেই পিপি থেকে এটা ভার্জিন প্লাস্টিকটা ইউজ করা হয়েছে সরাসরি। এটা একটা ভার্জিন প্লাস্টিক এবং এই প্লাস্টিকটা ফুড গ্রেড প্লাস্টিক স্যার। এই কারণে আপনার খাবারে গন্ধ হবে না এবং খাবারের মান ও টেস্ট বজায় থাকবে স্যার। আর আপনারা বাইরে যে গ্লাসটা ইউজ করছেন এটা কি ছোটোখাটো আঘাতে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা? না স্যার, আমাদের বাইরে যে গ্লাসটা ইউজ করছি স্যার, এটা দেখেন স্যার, টোটালিটা একটা মিরর গ্লাস। আমি যদি আপনাকে দেখাই, টোটালিটা একটা মিরর গ্লাস স্যার। এটা মিরর গ্লাস, এটা আপনার কখনোই ভেঙে যাবে না। ভেঙে যাবে না বলতে স্যার, এটা যদি বড় মারাত্মক ধরনের কোনো হিট না খায় তাহলে এই গ্লাসটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ এটা 100 ডিগ্রি প্লাস টেম্পারেচার দিয়ে এই গ্লাসটা এই জায়গায় বসানো হয়েছে। এই গ্লাসটার একটা দুর্বলতা আছে, সেটা হচ্ছে কি স্যার, এই যে এই জায়গায় যদি জুড়ে কোনো হিট খায় তাহলে গ্লাসটা ভেঙে যাবে, এছাড়া গ্লাসটা কোনো ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই স্যার। কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছেন 8 বছর নাকি 10 বছর? আমরা কম্প্রেসার রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছি 10 বছর স্যার, আর অল পেয়ার পাস দিচ্ছি 4 বছর। আমি যদি এটার গ্যাস এবং কনভেন্সার সম্পর্কে আলোচনা করি স্যার, এইটাতে যেই গ্যাসটা ইউজ করা হয়েছে এটা R600 গ্যাস, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই পরিবেশ বান্ধব, এবং এটার যে গ্যাসটা ইউজ করা হয়েছে R600 গ্যাস, এটা আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, এবং আমাদের ফ্রিজে যে কনভেনশনটা ইউজ করা হয়েছে এটা 100% কপার কনভেন্সার স্যার। কপার কনভেন্সার হওয়ার কারণে আপনার খুব দ্রুত কুলিং হবে এবং ফ্রিজটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে স্যার। থ্যাংক ইউ স্যার। আপনি কি এটা নিতে চাচ্ছেন, কিভাবে নিতে চাচ্ছেন স্যার? এটা আমি কিস্তিতে নেব এটা। আচ্ছা, কিস্তিতে নিলে আপনার সর্বপ্রথম আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী স্যার 30% ডাউন পেমেন্ট দিতে হবে। আপনার যে কাগজপত্র আমরা চেয়েছি সেই কাগজপত্রগুলো দিতে হবে, 30% ডাউন পেমেন্ট দিতে হবে। 30% ডাউন পেমেন্ট দেওয়ার পরে যেই বাদবাকি ডিউ টাকাটা থাকবে সেই টাকাটা আপনি 6 মাসে পে করে দিবেন। আর সেই টাকাটা যদি আপনি 6 মাসে পে না করে আরও দ্রুত করতে চান, যদি 3 মাসে করতে চান, তাহলে সেই ক্ষেত্রে স্যার আপনার জন্য একটা ফেসিলিটি আছে। সেই ক্ষেত্রে আপনি 3 মাসের একটা, যে 3 মাস আগে যেই টাকাটা পে করছেন সেই 3 মাসটা পরের 3 মাসের যে টাকাটা থাকবে সেটা আপনি ডিসকাউন্ট পাবেন। ভালো একটা সুযোগ। জি স্যার, আমি আপনাকে বলি, এটা আমাদের সার্ভিসটা একটা সার্ভিস সম্পর্কে যদি আপনাকে বলি, যেমন আফটার সেল সার্ভিস স্যার, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সবচেয়ে বেস্ট আফটার সেল সার্ভিস করব। সেটা কিভাবে, আপনার যে কোনো সমস্যা হলে, আপনার ফ্রিজটা যদি সমস্যা হয়, সাধারণত যদি কোনো সমস্যা হয়, সেটা আমাদের দক্ষ টেকনিশিয়ান আপনার বাসায় গিয়ে সার্ভিসটা করে দিয়ে আসবে। যদি সে সার্ভিসটা করতে সক্ষম না হয় তাহলে আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী একটা ফর্ম আপনার বাসায় রেখে আসবে। 48 ঘন্টার মধ্যে আমাদের একটা পিক আপ ভ্যান আপনার বাসায় চলে যাবে আমাদের কোম্পানির একটা ফ্রিজ নিয়ে স্যার। কোম্পানির ফ্রিজটা আপনার বাসায় রাখবে এবং আপনার ফ্রিজের খাবার দাবার আমাদের কোম্পানির ফ্রিজে রাখবেন, এবং আপনার ফ্রিজটা আমাদের কোম্পানির গাড়ি দিয়ে নিয়ে আসবে আমাদের সার্ভিস সেন্টারে। সার্ভিস করে আপনার ফ্রিজটা ওকে করে 7 কর্মদিবসের ভিতরে আপনার বাসায় দিয়ে আসবে এবং আমাদের ফ্রিজটা নিয়ে আসবে। সেই ক্ষেত্রে স্যার আপনার কোনো সার্ভিস চার্জ দিতে হবে না, উইদাউট সার্ভিস চার্জে সেই সার্ভিসটা পাবেন। এবং এই সার্ভিসটা আমাদের পক্ষেই করা সম্ভব, কারণ আমরা বাংলাদেশের প্রাণ RFL কোম্পানি, এটা বৃহৎ কোম্পানি। আমাদের প্রত্যেক দিন 7,500 প্লাস লরি বা পিক আপ ভ্যান অন দ্য ওয়েতে থাকে স্যার। এর জন্য আমাদের দ্বারা সেই সার্ভিসটা করা সম্ভব স্যার। থ্যাংক ইউ। তাহলে এটা আমি একটা পারচেজ করে যাচ্ছি। ধন্যবাদ স্যার। দর্শক দেখছেন যে আমাদের মাসুদ হাসান স্যার আমাদের কাছ থেকে 262 লিটার মেরর লোটাস একটা ফ্রিজ কিনছে, পারচেস করছে। স্যারকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারাও যদি আমাদের যে কোনো ফ্রিজ কিনতে চান তাহলে আমাদের ভিডিওর ফ্রন্টে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ফ্রিজ সেল করতে সক্ষম হব, যেহেতু আমাদের অনেকগুলো আউটলেট বাংলাদেশের আনাচে গানাচে আছে, এবং ক্যাশে কিনতে চাইলে আমাদের কাছ থেকেই কিনতে পারবেন। উইদাউট মানে ফ্রি ডেলিভারি করে আপনার ফ্রিজটা আমরা ডেলিভারি করতে সক্ষম হব উইদাউট কস্টে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে এবং নতুন ভিশনের ফ্রিজ দেখার ইচ্ছা থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।